আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে জিক্সারের সেকেন্ড পার্ট ভিডিও। আগেরটা তো দিয়ে দিছি আমরা, দেওয়া আছে। হচ্ছে ক্লাস প্লেটের অবস্থা। ক্লাস প্লেট পুড়ে গেছে এবং এটার বাটিও ক্ষয় হয়ে গেছে। এই যে প্রেশার প্লেটগুলো দাগ হয়ে গেছে, ক্লাস প্লেট পুড়ে একদম অবস্থা খারাপ। এগুলো তো বাদই, এর পাশাপাশি পিস্টনের যে অবস্থা, এটা এমন অবস্থায় দাঁড়াইছিল, এটার উপর উঠে দাঁড়ায় থাকলো কি নামতো না। এই পিস্টন সিজ করে সিলিন্ডারে দাগ পড়ে গেছে। এরপর কানেক্টিং রড, টাইমিং চেইন, অ্যাডজাস্টার, আরও মোটামুটি অনেক কিছুই লাগবে, যেগুলো আমরা এই যে নিয়ে আসছি এখন ফিটিং করব। তো একটু ভিডিওটা টাইমলেস করে দিব, ধৈর্য সহকারে দেখবেন, কারণ স্লো মোশনে করতে গেলে অনেক টাইম লাগবে আর পুরো ভিডিওটা দেখাও হয় না, আসলে অনেক টাইম লাগে। আমরা একটু টাইমলেস করে ফাস্ট করে দিব। আর যদি কারো কোনো কিছু কমেন্ট করার ইচ্ছা থাকে বা জিজ্ঞেস করার ইচ্ছা থাকে, আমাদের কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দিব। আর আমাদের কোনো ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আমরা কাজ শুরু করি।